সাদা গরু আর কালো গরু একই বাড়িতে থাকতো। কালো গরু অনেক দুধ দিত, তাই কৃষক তাকে প্রচুর ঘাস খেতে দিত। আর সাদা গরু রোগা হওয়ার কারণে কম দুধ দিত, এজন্য মালিক তাকে প্রায় লাঠি দিয়ে মারত। তাই সাদা গরু সবসময় একা বসে কান্না করত। একদিন কৃষক সাদা গরুকে মাঠে চড়াতে নিয়ে যায়। হঠাৎ কৃষক হার্ট অ্যাটাকের কারণে মাটিতে পড়ে যায়। সাদা গরু দেরি না করে তেকসনা মালিককে পিঠে তুলে নিয়ে এক হাতির কাছে যায় এবং সব ঘটনা বলে। হাতি তখন এক ওষুধ দেয়, যা খেয়ে কৃষক সুস্থ হয়ে ওঠে। কিন্তু সাদা গরু তবুও কাঁদতে থাকে, কারণ এখনো কেউ লাইক আর সাবস্ক্রাইব করেনি।